वेलकम टू माय चैनल। आज के टॉपिक्स होच्छे एरर करेक्शन एर किछु रूल्स। एर आगे किछु रूल्स आलोचना करेछि जेगुलो आगेर भिडियोते आछे, तोमरा देखे नेबे। आज के एडजेक्टिव सम्बन्धे जानबो, एडजेक्टिवेर जे कि रूल्स गुलो एररे काजे लागे सेई। भालो करे भिडियोटा प्रथम थेके शेष पर्यन्त देखो, तोमरा अनेक जिनिस शिखे जाबे आर एइगुलोई परीक्षार एररे डिटेक्ट करते हेल्प करबे। चलो शुरू करा। प्रथम पॉइंट लक्ष्य करो, adjectives of quantity show how much of a thing is meant। okay, adjectives of quantity jemon dekho some, much, tarpor hocche je little, enough, all, no, any, great, half, sufficient, whole are used for uncountable noun। amra jani du rokom noun ache, ekta hocche countable jeta gona jay, एक दुई तीन ये जो गणा जाए जगह, और इसे अनकाउंटेबल जगह गणा जाए, जेमन चाल, भात, जल, ये जिनिस। ओके, तहले अनकाउंटेबल नाउनर क्षेत्र एडजेक्टिवगुलो यूज है, मन रखे देवे। ओके, एग्जाम्पल देखो, प्रथम दिया है जे आई एट ए फ्यू राइस, हमें खेलम कैकटा मात्र भात। ओके, किन्तु ना ये हबे ना, जे आई एट साम राइस, परीक्षा ये दिया थाकबे, तुम्हें आईडेंटिफाई करते हैं कि ना फ्यूर जगह शाम हो, एटा लक्ष्य करो। आर यूज्ड फॉर काउंटेबल नाउन्स ओनली, खाले न्यूमेरल, न्यूमेरल बोलते हमें जानी कौनगुलो, वन टू थ्री फोर, काउंटेबल नाउन्स संगे एकमात्र व्यवहार है। एंड दे शो, तारा कि देखा, हाउ मेनी पार्सन्स और थिंग्स, मैं कतगुलो व्यक्ति अथवा जिनिस, आर मीन और इन व्हाट ऑर्डर ए पार्सन और थिंग स्टैंड। ओके, जमन एग्जाम्पल चले बुझते पर देखो, ये लिखा है आई हैव टॉट यू लिटिल थिंगस, आई हैव टॉट यू लिटिल थिंगस, ये इनकारेक्ट, कौन भूल आई जगह लक्ष्य करो, टॉट यू लिटिल थिंगस, ये आई हैव टॉट यू ए फ्यू थिंगस, छोट मिस्टेक हमें धरते ही पब्बना शुद्ध यही कारण जो न्यूमेरल एडजेक्टिव्स आर यूज्ड फॉर काउंटेबल नाउन्स। ओके, काउंटेबल नाउन्स आछे बोले किन्तु एखाने आमरा कि होलो ना फ्यू थिंग्स हलो। ए रूल्सटा देखो, व्हेन कार्डिनल एंड ऑर्डिनल आर यूज्ड टुगेदर, ऑर्डिनल प्रिसिडेट्स द कार्डिनल, तहले कोनटा आगे कोनटा परे बसबे एटा देखो तहले बुझते पारबे। द फोर फास्ट बॉयज, सुनी आमरा एग्जाम्पलटा पढ़ले बुझते पारा जाच्छे एटाते ही भूल आछे, द फोर फास्ट बॉयज will be given the chance, এটা হবে কি the first four boys, এই যে বলেছি এটা কি লেখা আছে, when cardinal and ordinal, cardinal ordinal আমরা জানি, আর used together, যে ordinal precede the cardinal, ভালো করে। ওকে, তাহলে ফার্স্টটা প্রথমে চলে এলো, ফোরটা পরে, তাহলে দ্য ফার্স্ট ফোর বয়েজ উইল বি গিভেন দ্য চান্স, এটা কারেক্ট আনসার। এই নিয়মটা ভালো করে দেখো, लैटर लेटेस्ट रेफार टू टाइम, लैटर और लेटेस्ट कि ना टाइम के रेफार कर मन रेखे देवे, और लैटर इले डबल टीआर एंड लास्ट रेफार टू पजिशन, मोस्ट इम्पोर्टेंट मन रेखे प्राय आसे एटा, लैटर और लेटेस्ट होच्छे कि टाइम के रेफार कर, और लैटर इले डबल टीआर और लास्ट एटा रेफार कर कि ना पजिशन। एमन देखो, आई रिच्ड एट 10 AM, but he was later than I expected. भूलटा कि आज, I reached at 10 AM, okay, but he was later. कि ना से पर एसे छिलो than I expected. हमें जो आशा करछिलाम तार पर एसे एसे छिलो, एटा टाइम टाके मेंशन करछे ओइजन। ओके, ए पॉइंट लक्ष्य करो, फादर सॉरी फार्दार, इफ यू आर टीचर, फार्दार मीन्स मोर डिस्टेंट और एडभांसड, और फार्दार मीन्स एडिशनल, एडिशनल मैंने कि आरो जो फार्दार ये छाड़ा आरो किछु। ओके, और ये फार्दार ये मन हो डिस्टेंट बा एडभांसड, अनेक दूर बोझान, मोर डिस्टेंस अनेक दूरत्व बोझान। एक्साम्पले चले जे हि इनसिस्टेड ऑन फार्दार इम्प्रूवमेंट, ना डिस्टेंस कखन आरो उन्नति करते बोलछे, आरो माने फार्दार, यार लक्ष्य करो फार्दार इम्प्रुवमेंट, तो हि इनसिस्टेड ऑन फार्दार इम्प्रुवमेंट, से आरो बेशी उन्नति करते बोलछे, से अनेक दूर कथा बोले नि एखाने। ओके,
এই পয়েন্ট লক্ষ্য করো, ইচ ইচ ইজ ইউজড ইন স্পিকিং অফ টু অর মোর থিংস, তাহলে ইচ ব্যবহার করা হয় দুটো অথবা মোর থিংসে, আর এভরি ইজ ইউজড ওনলি ইন স্পিকিং অফ মোর দ্যান টু, তাহলে মোর দ্যান টু হলে কী হবে, মোর দ্যান টু হলে কী বসাবো আমরা, না এভরি, মোর দ্যান টু হলে কী বসবে, না এভরি, এই টার্মটা মনে রেখে দেবে। আর ইচ ইজ ইউজ ইন স্পিকিং অফ টু, দুজন অথবা দুজনের বেশি জিনিস বোঝালে ইচ ব্যবহার করা হবে, আর দুইয়ের বেশি হলে অবশ্যই এভরি হবে। না এভরি অফ দ্য টু বয়েজ, দেখি বুঝতে পারছি সেন্টেন্সটা ভুল আছে, এইখানে পড়তে কেমন লাগছে এটা, তাহলে এভরি অফ দ্য টু বয়েজ উইল গেট এ প্রাইজ, তাহলে ইচ অফ দ্য টু বয়েজ, ইচ অফ দ্য টু বয়েজ উইল গেট এ প্রাইজ। এ পয়েন্ট লক্ষ্য করো, টু এক্সপ্রেস কোয়ান্টিটি অর ডিগ্রি সাম ইজ ইউজড ইন অ্যাফার্মেটিভ সেন্টেন্সেস, এনি ইন নেগেটিভ অর ইন্টারোগেটিভ সেন্টেন্সেস। দেখা যাক কী বলেছি, সাম কী বলেছি দেখো, যে হ্যাভ ইউ বট সাম ম্যাঙ্গোজ, দেখে দেখো কখনোই মনে হচ্ছে না যে কোনো ভুল আছে এখানে, হ্যাভ ইউ বট সাম ম্যাঙ্গোজ বলছে ঠিকই আছে, কিন্তু না এই যে সাম এটা এখানে বলাই আছে যে টু এক্সপ্রেস কোয়ান্টিটি অর ডিগ্রি সাম ইজ ইউজড ইন অ্যাফার্মেটিভ সেন্টেন্সেস, নেগেটিভের ক্ষেত্রে কি না এনি, এই যে এনি ইন নেগেটিভ অর ইন্টারোগেটিভ সেন্টেন্স, তাহলে সাম হচ্ছে অ্যাফার্মেটিভের ক্ষেত্রে বসে আর এনি মনে রাখবে ইন্টারোগেটিভ বা নেগেটিভের ক্ষেত্রে বসে, সেই জন্য এখানে কি হবে না হ্যাভ ইউ বট এনি ম্যাঙ্গোজ। ওকে এ পয়েন্ট লক্ষ্য করো, ইন কম্পেয়ারিং টু থিংস, দুটো জিনিসের মধ্যে যখন তুলনা করা হচ্ছে, দ্য কম্পারেটিভ শুড বি ইউজ, অবশ্যই কম্পারেটিভ ডিগ্রি বসবে আমরা এটা ভালোভাবেই জানি, দ্য সুপারলেটিভ শুড নট বি ইউজ, তাহলে দুজনের মধ্যে যখন তুলনা হবে তখন কম্পারেটিভ বসবে, আর সবাইকার মধ্যে তুলনা হলে সুপারলেটিভ। এক্সাম্পলটা দেখো, হুইচ ইজ দ্য বেস্ট অফ টু, হুইচ ইজ দ্য বেস্ট অফ দ্য টু কখনোই নয়, হুইচ ইজ দ্য বেটার অফ দ্য টু, হুইচ ইজ দ্য বেটার অফ দ্য টু, এটা হবে। এ পয়েন্ট লক্ষ্য করো, হোয়েন টু কোয়ালিটিস অফ দ্য সেম পার্সন অর থিঙ্ক আর কম্পেয়ার, দ্য কম্পারেটিভ ইন ইয়ার ইজ নট ইউজড, ইম্পর্টেন্ট, আমরা জানি কম্পারেটিভ ডিগ্রির ক্ষেত্রে ইয়ার হয় আর সুপারলেটিভের ক্ষেত্রে কী হয় না ইএসটি, তাই তো, এখানে কী বলেছে যখন ইউজড কম্পারেটিভের ক্ষেত্রে ইয়ার কথাটা ব্যবহার হবে না, মোর ইজ ইউজড ফর দিস পারপাস, সেই জায়গাতে মোর কথাটা আমরা ব্যবহার করি, লাইক দেখো হি ইজ ওয়াইজার দ্যান ব্রেভ, হি ইজ ওয়াইজার দ্যান ব্রেভ, কোথায় ভুল আছে, এই জায়গাটা লক্ষ্য কর, তাহলে হি ইজ মোর ওয়াইজ, হি ইজ মোর ওয়াইজ দ্যান ব্রেভ। ওকে এই পয়েন্ট লক্ষ্য কর, হোয়েন কম্পিটিশন ইজ মেড বাই মিনস অফ এ কম্পিটিটিভ, মানে কম্পিটিটিভ অর্থাৎ তুলনা যখন করা হবে, দ্য থিং কম্পেয়ার্ড শুড বি এক্সক্লুডেড, এক্সক্লুডেড মানে ছাড়া, ইনক্লুডেড মানে সমেত, ফ্রম দ্য ক্লাস অফ থিংস, ফ্রম দ্য ক্লাস অফ থিং উইথ হুইচ ইট ইজ কম্পেয়ার্ড বাই ইউজিং আদার অর সাম সাচ ওয়া, কী বলেছে ভালো করে দেখো, এই এক্সাম্পলটা দেখো তাহলে ক্লিয়ার করে নিতে পারবে, হি ইজ ক্লেভারার, হি ইজ ক্লেভারার দেন এনি বয় ইন দ্য ক্লাস, এনি বয় হবে না এখানে, একটা যোগ হবে কি না এনি আদা, যদি বলেছে তুলনা করার সময় কি না এই আদার কথাটা ইউজ হবে, অর সাম এনি আদার বা সাম, তাহলে দেখো হি ইজ ক্লেভারার দেন এনি আদার বয় ইন দ্য ক্লাস, ক্লিয়ার। এই রুলসটা লক্ষ্য করো, হোয়েন কম্পেরিজন ইজ মেড বাই মিনস অফ এ সুপারলেটিভ, যখন সুপারলেটিভের সঙ্গে তুলনা করা হবে, দ্য থিং কম্পেয়ার্ড শুড ইনক্লুড দ্য ক্লাস অফ থিংস উইথ হুইচ ইট ইজ কম্পেয়ার, অবশ্যই দেখো যে হি ইজ দ্য স্ট্রংগেস্ট অফ অল আদার মেন, এই জায়গায় লক্ষ্য করো অফ অল আদার মেন, না সুপারলেটিভ মানে হচ্ছে সবাইকার মধ্যে, আদার মেন বা সাম বা কিছু জনের মধ্যে কখনোই নয়, সুপারলেটিভ মানে সব হবে, অর্থাৎ এখানে আদার কথাটা এটা এক্সট্রা আছে, এটা হবে না, মানে কী হবে হি ইজ দ্য স্ট্রংগেস্ট অফ অল মেন, ক্লিয়ার। এটা লক্ষ্য করো, হোয়েন টু পারসন্স অর থিংস আর কম্পেয়ার,
যখন দুটো লোক অথবা জিনিসের মধ্যে তুলনা করা হচ্ছে যে ইট ইজ ইম্পর্টেন্ট, এটা গুরুত্বপূর্ণ কি, দ্যাট দ্য সেম পার্ট অফ থিংস শুড বি কম্পেয়ার, সেম পার্ট অথবা থিং অফ থিংস জিনিসের সেম জিনিস কিন্তু তুলনা করা হবে। লাইক দ্য পপুলেশন অফ বোম্বে ইজ গ্রেটার দ্যান দিল্লি, কী ভুল আছে এখানে দেখো, দ্য পপুলেশন অফ বোম্বে ইজ গ্রেটার দ্যান দ্যাট অফ দিল্লি, দিল্লির থেকে নয়, শুধু দিল্লির থেকে বললে হবে না, দিল্লির পপুলেশনের থেকে, কারণ এই পপুলেশন জনসংখ্যা আর দিল্লির পপুলেশন দুটো কি বোঝাতে হবে, এখানে দিল্লির সঙ্গে কিন্তু বোম্বের পপুলেশনের তুলনা হয়নি, এখানে বলেছে দ্য পপুলেশন অফ বোম্বে ইজ গ্রেটার দ্যান দ্যাট অফ দিল্লি, দ্যাট অফ দিল্লি মানে হচ্ছে দিল্লির পপুলেশনের থেকে, ক্লিয়ার। এই পয়েন্টগুলো ভালো করে লক্ষ্য করো, ডবল কম্পারেটিভস অ্যান্ড সুপারলেটিভ শুড নট বি ইউজড, তাহলে ডবল কম্পারেটিভও বসে না এবং ডবল সুপারলেটিভও বসে না। এবং হি ইজ দ্য মোস্ট ক্লেভারেস্ট, যে মোস্ট আছে আবার ক্লেভারেস্ট বয় ইন দ্য ক্লাস কখনোই হবে না, তাহলে কী হবে, হি ইজ দ্য ক্লেভারেস্ট বয় ইন দ্য ক্লাস, আর হি ইজ মোর ওয়াইজার কখনোই হবে না দ্যান হিজ ব্রাদার, তাহলে হি ইজ ওয়াইজার হবে দ্যান হিজ ব্রাদার, ক্লিয়ার। এই পয়েন্ট লক্ষ্য করো, দ্য কম্পিটিটিভ অ্যাডজেক্টিভস কি, না সুপিরিয়র, ইনফেরিয়র, সিনিয়র, জুনিয়র, প্রিয়র, অ্যান্টেরিয়র, পোস্টেরিয়র, প্রেফার এক্সেট্রা কি না, শুড বি ফলোড বাই টু ইনস্টিড অফ দ্যান, এই যে অ্যাডজেক্টিভগুলো বললাম একটু মুখস্থ করে নেবে তোমরা ভালো করে, এইগুলোর পর টু হয় দ্যান হয় না, হি ইজ সিনিয়র দ্যান কখনোই নয়, হি ইজ সিনিয়র টু মি, হি ইজ জুনিয়র টু মি, ওকে, হি ইজ ইনফিরিয়র টু মি, হি ইজ প্রিয়র টু মি, হি ইজ অ্যান্টেরিয়র টু মি, হি ইজ পোস্টেরিয়র টু মি, ওকে, ক্লিয়ার। চলো এই পয়েন্ট লক্ষ্য করো, অ্যাডজেক্টিভস লাইক ইউনিক, আইডিয়াল, পারফেক্ট, কমপ্লিট, ইউনিভার্সাল, তারপর হচ্ছে এন্টায়ার, এক্সট্রিম, চিপ, ফুল স্কোয়ার অ্যান্ড রাউন্ড, হুইচ ডু নট অ্যাডমিট ডিফারেন্ট ডিগ্রিজ অফ কম্পিটিশন, হুইচ কী বলেছে না, ডু নট অ্যাডমিট ডিফারেন্ট ডিগ্রিজ, আলাদা ডিগ্রির দরকারই হয় না অফ কম্পিটিশন তুলনার জন্য, শুড নট বি কম্পেয়ার, যেগুলো তুলনা করা যায় না, যেগুলোর সঙ্গে তুলনা করা হয় না, যেমন ইট ইজ দ্য মোস্ট ইউনিক থিংস কখনোই হয় না, ইউনিক মানে ইউনিক একটাই আছে, ওনলি ওয়ান, এগুলো ইট ইজ আ ইউনিক থিংস, ক্লিয়ার। অল দ্য অ্যাডজেক্টিভস হুইচ রেফার টু দ্য সেম নাউন, সব অ্যাডজেক্টিভগুলো যদি একটা নাউন কি রেফার করে, শুড বি ইন দ্য সেম ডিগ্রি অফ কম্পারিজন, সেম ডিগ্রি বসবে, এক্সাম্পল ছিল হচ্ছে হি ইজ দ্য ওয়াইজেস্ট অ্যান্ড অনেস্ট ওয়ার্কার ইন দ্য অফিস, ওয়াইজেস্ট ঠিক আছে, এখানে লক্ষ্য করো, হি ইজ দ্য ওয়াইজেস্ট অ্যান্ড অনেস্ট, না এখানে কী হবে, এটাও সুপারলেটিভ হবে, অ্যান্ড মোস্ট অনেস্ট, এটাও সুপারলেটিভ ফর্ম, এটাও সুপারলেটিভ, এখানে সেই কথাটাই বলা আছে এখানে, ওকে, ওয়ার্কার ইন দ্য অফিস। এল্ডার অ্যান্ড এল্ডেস্ট শুড বি ইউজ ফর পার্সনস অনলি, এটা ব্যক্তির ক্ষেত্রে এল্ডার আর এল্ডেস্ট কথাটা ব্যবহার করা হয়, স্ট্রিক্টলি স্পিকিং দে আর ইউজড ফর দ্য মেম্বার্স অফ দ্য সেম ফ্যামিলি অনলি, সেম ফ্যামিলিতে যদি হয়, ওল্ডার অ্যান্ড ওল্ডেস্ট আর ইউজড ফর বোথ পার্সনস অ্যান্ড থিং, ওল্ডার আর এল্ডেস্ট কথাটা, সরি, ওল্ডার আর ওল্ডেস্ট কথাটা পার্সনস এবং থিংস দুটোর ক্ষেত্রে ব্যবহার করা হয়, এক্সাম্পলটা এখানে ফলো করো, যে হি ইজ মাই ওল্ডার ব্রাদার, না হি ইজ মাই এল্ডার ব্রাদার, ভুলটা লক্ষ্য করো। আশা করি ভিডিওটা দেখে তোমরা অনেক কিছু শিখেছো, যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা লাইক করবে, প্রচুর পরিমাণে শেয়ার করবে এবং চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, যাতে নতুন নতুন ভিডিওগুলো তোমরা পাও, এই যে পরে সিরিজ আপলোড করবে যাতে প্রথমেই তোমরা পেয়ে যাও, ঠিক আছে, থ্যাংক ইউ ফর ওয়াচিং।